ওই হার না কিনা যদি এইটা দেয় ভাই, আরে বাবা রে বাবা, এত খুশি হইব। 1 বছর পর্যন্ত আপনি ঘুমাতে উঠবেন, আপনার সুন্দর করে ডাইকা উড়াইব ভাই এটা কিনা দিলে। আচ্ছা ভাই, মানে এটার মধ্যে কি আছে ভাই? এটা কই দিয়েছে ভাই, এই যে দেখছেন না, এই যে এটা কিন্তু ভাই টিভি, আবার ফ্রিজ। মানে টিভি মানে এটা তো ইউটিউব চলে ভাই, অ্যান্ড্রয়েড। এটা হলো অ্যান্ড্রয়েড টিভি, ইউটিউব চলে, এরপর ট্রফি চলে, সব চলবে ভাই। আপনি হ্যান্ডে টিভিও দেখতে পারবেন ভাই। পুরাটা হলো নরমাল, আর এটা হলো পুরাটা হলো ডিপ। এটা হলো 3X7 GDEL মডেল একটা ফ্রিজ, এটা আরেকটু বড়। এটা ভাই 307 লিটার আর 301 গ্রোস, দুইটা কন্ট্রোলার হইব। এই যে ডিপে একটা কন্ট্রোলার, নরমাল একটা কন্ট্রোলার, এই দুইটা কন্ট্রোলার হইব। রাজশাহী থেকে আসছে, এই ফ্রিজটা কিনছে উনি, তো ওনার থেকে সেল হয়ে গেছে। ভাই আপনি আমার শোরুমে আইসা কেমন লাগছে আপনার? কোন সত্যি করে আপনি যেভাবে বলছেন, আমি তো আপনার ভিডিও দেখে আসছি, তো আপনার কনফিগারেশনগুলো আমি যাচাই করছি, যাচাই করে তারপর আসছি আর কি। থ্যাংক ইউ। তো এখন যাই হোক, আমি সাজেস্ট করব সবাইকে যে যেহেতু আমিও আসছি, যাচাই বাছাই করে আপনারা সবাই আসেন, এসে দেখেন জিনিসটা। আশা করি আপনারা 4টা ভেরিয়েশন আছে, GDX আছে, GDEL আছে, GDEH আছে, এরকম আইবো দেখবেন। আপনার শেপ যেটা এরকম দেখতে, আপনি এইটাই বুঝে যাবেন, এইটাই তো এটা, ওটার উপরে 18%। আসসালামু আলাইকুম জীবন ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, খুব ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আমরা অনেক ভালো আছি। আজকে আপনাদের শোরুমে চলে আসলাম। আপনাদের শোরুমে বেসিক্যালি কোন ফ্রিজের আইটেম? ভাই আমি তো একদম বাংলার মানুষ, বাংলার মাটির মানুষ, বাংলার প্রোডাক্ট সেল করি, ওয়ালটন। আচ্ছা, ওয়ালটন সেল করেন। আর আমাদের ভিডিও উপলক্ষে, আজকের ভিডিও উপলক্ষে যারা আমাদের ভিউয়ার্স আছে তাদের জন্য কোনো ডিসকাউন্ট থাকছে কিনা? ভাই আমি আসলে সব সময় কয়ে দিই এটা যে HR ইলেকট্রনিক্স মানে কিন্তু ডিসকাউন্টের সাগর। আর ডিসকাউন্ট দিলে অনেকে মনে করে যে হালা অরিজিনাল না ডুপ্লিকেট মাল বেচে, আসলে কিন্তু ভাই 100% অরিজিনাল। আপনি আসেন, আইসা দেখা যাচাই বাছাই কইরা লইয়া যান, ভালো লাগে না নিবেন না। কেমনে আসবো ভাই? লোকেশনটা যদি লোকেশনটা হলো ভাই আমার শোরুমের লোকেশন যাত্রাবাড়ি, ধলপুর রোড, আল করিম হাসপাতালের সাথে, ইসলামী হাসপাতালের অপোজিটে, HR ইলেকট্রনিক্স। আচ্ছা, স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কন্টাক্ট করলে তো মানে যাত্রাবাড়ি এসে কেউ যদি ফোন দেয়। অনেকে ভাই যাত্রাবাড়ি আইতারে, সায়দাবাদ আইতারে, ধলপুর আইতে পারে, শনিয়াকড়া আইতারে, জানি না আমার ফোন দিব, লোকেশন করে দেবো। লোকেশন না চিনলে যদি ইসলাম হাসপাতালের আশেপাশে খাড়ায়, তাও চিন্তা আছে না, তাহলে ভাই আমি নিজে যায়া আমি আপনার লিয়াম। আচ্ছা, যারা বেসিক্যালি আউটসাইড অফ ঢাকা, ঢাকার বাইরে আছে, তারা কিভাবে আপনাদের কাছে? আসলে কি ভাই, আমার ঢাকার বাইরে যারা আছে তারা 1000 টাকার মাধ্যমে কুরিয়ার সার্ভিসে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা দিয়ে থাকি ঢাকার বাইরে। এই ক্ষেত্রে অনেক কাস্টমার, আমি একটু বলে দিই, অনেক কাস্টমার চিন্তা করে যে আসলে আনফরচুনেটলি নেওয়ার সময় এটা অ্যাক্সিডেন্টলি একটা দুর্ঘটনা ঘটলো, ফ্রিজটা ভেঙে গেল, বা এটালে আপনার কোনো টেনশন নেই, কারণ হ্যাঁ লগে আমার ওরকমভাবে ডিট করা আছে। আর বাইঙ্গে আছে, আপনি ওই জায়গায় যায়া ফ্রিজ খুললা, অনেকে আছে যে ভাই ফ্রিজ খুললা দেখতে দেয় না, না, আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিসে যে হ্যাঁ আমার ডিট করা আছে যে আপনি খুললা দেখাইবেন, এরপরে কাস্টমার নিব, না নিলে আমার মাল আবার ব্যাগ আইব, ওটার টাকা আমি দেবো। সো আপনি খুললা দেখবেন, ভাঙ্গা হইলে আপনি তো কিনছেন ভাই বালা ফ্রিজ, আমিও পাঠাইছি আপনারা বালা ফ্রিজ, মাঝখানে ভাঙ্গা গেছে গা, এটা আপনারও দোষ নেই, আমারও দোষ নাই। তো এটা সুন্দরবন আলায় ওটারে একটা ব্যবস্থা আমি করে কইরা দেয়, এটা হ্যাঁ লাগে আমার কথা আছে। আর সো এই ক্ষেত্রে আপনি খুলে দেখবেন যে ফ্রিজটা ভাঙা, আপনি নিবেন না, আমি আপনাকে আবার রিপ্লেসে নতুন একটা ফ্রিজ পাঠিয়ে দেবো। সেক্ষেত্রে হচ্ছে কাস্টমারের কোনো রিস্ক নাই? না, কাস্টমারের কোনো রিস্ক নাই, হ্যাঁ একদম নিঃস্বাধীন। আর অ্যারাউন্ড ঢাকা যদি হয় তাহলে ভাই ডেলিভারি ফ্রি, টাকা লাগবে না। আবার ঢাকার মধ্যে ডেলিভারি ফ্রি, টাকা লাগবে না। আবার অনেকে চিন্তা করে কি যে রে টাকা লাগবে না, আবার ফোন দিলাম কইলো ভাই 1000 টাকা পাঠান, এরপরে মাল পাঠাইতেছি না, ওরকম কোনো কিছু না ভাই। 1000ই আপনি কে লেগে দিবেন, আপনি 1000 দিয়া পেরেশানিতে, আমি লইয়া পেরেশানিতে, কোনো দরকার নেই। আপনার মাল আগে আপনার ঘরে যাইবো, আপনি দেখবেন সব ওকে, দেন আমার গাড়ি আলাদা টাকা দিয়ে দিবেন, শুধুমাত্র অর্ডারটা কনফার্ম। হ্যাঁ বাস শেষ, এইটাই। আচ্ছা, আজকে প্রথমে আমাদেরকে কোন প্রোডাক্টটা দেখাবেন? প্রথম হলো ভাই, আমি আমাদের সবসময় ওয়ালটন সবচেয়ে ছোট, সবচেয়ে মিনি, সবচেয়ে কিউট ফ্রিজ দিয়ে শুরু করি। আসলে কি ভাই, যে ফ্রিজটার সামনে খাড়া রয়েছে, যারা নতুন কাপল বিয়ের সাথে একদম মায়া করছেন, মানে হন বন্ধ হাতের মেন দিও ঘষে নাই, ঠিক আছে, আমার মতো ভাই, বুঝছেন? আমার ঘরে আল্লাহর মধ্যে আছে, আমার ভাই যারা, আমরা তো জয়েন্ট ফ্যামিলি, মনে করেন চাচা মাচা খালা মালা সব সংসার, ওই ক্ষেত্রে ভাই এটা লইতে পারেন। এটা ভাই ওয়ালটনে, আমি আপনার সবার আগে আমি আপনার ফিচারগুলো বলে দিই। এই ওয়ালটনের এটা হলো সবচেয়ে ছোট ফ্রিজ, আর ওই সাইডে আরেকটা আছে 1,42,990 টাকার ফ্রিজ। যেই ফ্রিজ মন চায় ভাই আপনি সেই ফ্রিজ কিনেন, কিন্তু গ্যারান্টির ইস্যুগুলো সেম।
আপনার কম্প্রেসার গ্যারান্টি আছে 12 বছর, স্পেয়ার পার্টস হলো 4 বছর, হোম সার্ভিস ফ্রি আছে 1 বছর, রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে 1 বছর, ডোরের গ্যারান্টি 3 বছর, অথরাইজ সার্ভিস 5 বছর। আচ্ছা, এটা তো কোম্পানির যে মানে অরিজিনাল যে ওয়ারেন্টি গ্যারান্টি সেটাই তো থাকছে? একদম ভাই, কোম্পানি যা আছে। করবে কিভাবে, মানে আপনার এখানে এসে ওয়ারেন্টিটা চাইবে নাকি এটা ওয়ালটনের কাছে? না না ভাই, আমার এখানে চাওয়ার কোনো কিছু নেই। এটা এর ভিতরে যে ওয়ারেন্টি ভাই কার্ড আছে, এই যে লেখা আছে Fardin 16267। অনেক সময় কি হবে, আনফরচুনেটলি আমি বিজনেসটা করি না, হইতে পারে না ভাই, আমি কাঙ্গাল হয়ে গেছি, আমি করি না। তো ওই ক্ষেত্রে তো আমার লয় ওয়ারেন্টিও কাঙ্গাল হয়ে গেছে না, ওয়ারেন্টি এই যাতে লইব 16267 লেখা আছে ভাই, এটাতে লইব। মানে আপনি শেষ হইলেও আপনার ওয়ারেন্টি? হ্যাঁ, অনেক সময় আছে মরে গেছি গা, ব্যবসা করি না, তাইলে তো ওই ক্ষেত্রে আপনি ওয়ালটন কোম্পানির থেকে নেবেন। আর এটা ঢাকার বাইরে নিলে অনেকে চিন্তা করে যে ভাই ঢাকার থেকে নিলাম, ঢাকার বাইরে নিলাম কেমনে সার্ভিস পাবো, এটা 100% অরিজিনালি পাবো কি পাবো না? না ভাই, আপনি যদি সুন্দরবনের বাগের মহ থাকেন, ওখানে যদি সার্ভিসের লোক যাইতারে না ডরায়া, তাহলে ওইটাও সার্ভিস পাইবে। আর আপনার চিন্তা করেন ফিচার সম্পর্কে যদি বলতেন এই ছোট ফ্রিজটা। এটা হলো ভাই, এই যেখানে দেখেন লেখা আছে, এটা হলো 1B6 GDEL মডেলের ফ্রিজ। এই যে ভাই হেলথ কেয়ার আছে হলো আপনার গ্রোস ভলিউম আছে 132 লিটার, নিট ভলিউম 129 লিটার। এখন অনেকে চিন্তা করে ভাই বাপের জীবনে লিটার তো শুনি নাই, কিনছি তো সিফটিতে, লিটার আইলে আবার করতে, আবার লিটারের ভিতরে দুইটা 129 132। আসলে ভাই গ্রোস ভলিউম বলতে কি, এটা কার্টন পলি কক্সিট টক্সিট মিলে 132 লিটার, আর এটার ভিতরে লোড দিতে পারবেন 129 লিটার। আর আমরা তো ভাই এমন গাইরে 129 লিটারের জায়গা 32 লিটার হামদায় তুমি, এটা এরকম করি তো ওইটা করবেন না ভাই। একটা ফ্রিজে 5-7-10 কেজি একটু কম রাখেন ভাই, জিনিসটা ভালো থাকবো, ঠিক আছে। আর সিফটি কনভার্ট করি তাহলে এটা ভাই 8 সিফটি 50-50 মডেলের, ভিতরে খুলে দেখাইছি, আরেকবার দেখা দিই 50-50। আচ্ছা, এটা প্রাইসটা কত পড়বে এখন যদি আপনাদের কাছ থেকে নেন? এটা হলো কি ভাই 25,990 টাকা গায়ের মূল্য। আমার এই জায়গায় ডিসকাউন্ট হলো 18%, প্লাস ঢাকা হলে ডেলিভারি ফ্রি, ঢাকার বাইরে হলে 1000 টাকা ডেলিভারি খরচ, ঠিক আছে, এই রেট। আর এটার ভিতরে ভাই কালারের কোনো ভেরিয়েশন নাই। আমার যে গোডাউন আছে ভাই, সাকিবুল হাসান একবার 6 মারছে, ওই 6 রান আবার 6 মারছে, ওই 6 রান আবার 6 মারছে, শেষ হবো না, এত বড় গোডাউন আছে ভাই। এত বড় গোডাউন? হ্যাঁ, আমার হ্যাঁ ভাই, যে দেখেন যে নাই ওই যে একটা ডিসপ্লে করছি, পোলাবাইন গেছে গোডাউনে, কালকে রাইতে বেচে থেকে গেছি, সকালবেলা আইসি ভাই হবে আপনি ফোন দিয়ে খালি আমার ঘুমে তোড়াইছে এই অনেক করলাম ডিসপ্লে আয়া দেখবো আবার ভরা এরকম। আর এটা হলো ভাই 1D4 GDEL মডেল একটা ফ্রিজ, খুললা দেয়, এটা হলো 60-40। হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টির ইস্যু কিন্তু ভাই সবটাই সেম, কোনো ঝামেলা নাই গ্যারান্টিতে। আর অনেকে মনে করে কি এটা কি রে ভাই, এটা কি পটলা? এটা পটলা না ভাই, এটা হলো কি, এটা হলো ভাই, এটা ডাকি না, এটার পলি, এরপর এমনি কাম করে লইব, এটার বেল সব এই জায়গায় আছে ভাই। অনেকে মনে করে এটা মনে পটলা। আচ্ছা, এগুলার কি কালার ভেরিয়েন্ট বা গ্রাফিক্সের ভেরিয়েন্ট হয় কিনা? মানে 100 তে 100। আপনি কি কালার, এটার ভিত্তিতে আমার চামড়ার কালার লাগবো, এটাও আছে, এটার ভিত্তিতে এই যে এই কালার লাগবো, কি কোন ভাই, আমি কোম্পানিতে ফোন দেবো, আমার কোম্পানিতে এমন আল্লাহর রহমতে আপনার এত গুডউইল, আমি বড় স্যারের ফোন দেবো, স্যার আমার চেহারাটা দেখছেন না, এই চেয়ারের কালারের একটা ফ্রিজ বানা দেবেন, অর্ডার আছে, মানে সব ধরনের কালার अवेलेबल আছে। ওয়ালটনে ইমো হোয়াটসঅ্যাপে বা কন্টাক্ট করে কালারগুলো দেখানো সম্ভব? অনেকে আছে কি ভাই, মানে আমরা তো ভাই এখন ব্যস্ত জীবন অনেক, মানে আসার সময় পাই না। অনেকে মনে করে ভাই আমি ইমুতে ভিডিও কলে, হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কল দিয়া দেখা যাচাই বাছাই করে আবার সুন্দর করে দেখে এরপর আমি আপনার নিব। ওকে ডান, কোনো সমস্যা নেই, আপনি আমার কল দিবেন, আমি পুরো বিস্তারিত খুল্লা টুল্লা যা আছে সব দেখা দেবো। আপনি যদি কন যে ভাই আসলে 100 কপার আছে নাকি কপার ছাড়া অ্যালুমিনিয়াম, ভাই ভিডিওতে ওইটাও খুললা দেন, আমি আপনার ঘুরামো নাটদা খুললা ওটাও দেখা দেবো, কোনো সমস্যা নেই, আমার দিক থেকে কোনো প্রবলেম নেই। এরপর কোন প্রোডাক্টটা দেখাবেন আমাদের? এটা ভাই ডিসকাউন্ট দিয়ে রেটটা করে দিই। হ্যাঁ, এটা হলো ভাই 28,990 টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে রেট আইব 24,000 টাকা। টাকার লেগে ব্যবসা করি না দেখা যে লস করে দেবো, এইটা কিন্তু হইতো না। হ্যাঁ, আমি টাকার লেগে ব্যবসা করি না ঠিক আছে, কিন্তু ভাই আমি যে একটা ফ্রিজে মানুষের 4-5 টাকা লাভ করে একেবারে অনেস্টলি ভাই, আপনি বিলিভ করেন আর না করেন ভাই, আপনি 10 জায়গা যাচাই করে আমার দোকানে ফার্স্ট আমন্ত্রণ আপনি না, আপনি আমার দোকানে 5 নাম্বার দোকানের আমন্ত্রণ আমার দোকানে, কারণ আপনি একটা দোকান দেখবেন, দেখা যাচাই বাছাই করে এরপরে এইটা ইলেকশন চাই, এরপরে আবার দাম ভেরিয়েশন করবেন যে না ভাই ঠিক আছে, আপনি অন্তত হ্যাঁ 500 টাকা কমে দিচ্ছেন, যদি 500 টাকা কম না দিই নিবেন না। আর নীতিও আমার তো এমন কোনো কথা নেই। সিফটিতে কনভার্ট করলে ভাই 14 সিফটি, এটা হলো আপনার 40,990 টাকা গায়ের মূল্য, ডিসকাউন্ট দেওয়ার রেট আইব 33,600 টাকা। আচ্ছা, এই প্রাইসগুলো কি আপনাদের এখানে আপডেট হয় কিনা, মানে কম বেশি হয় কিনা? হ্যাঁ হয়। 2E0 GDEL দিবেন বা 2E0 লেখলে এই 2E0 এর ভিতরে 4টা ভেরিয়েশন আছে, GDX আছে, GDEL আছে, GDEH আছে, এরকম আইব দেখবেন আপনার শেপ যেটা এরকম দেখতে,
আপনি এইটাই বুঝে যাবেন, এইটাই তো এটা, ওটার উপরে 18% দিবেন। দাম কমে গেল ভাই ওটার উপরে 18%, দাম বাইরে গেল ওটার উপরে 18%। আচ্ছা এরপর কোনটা দেখাবেন আমাদের? এরপর যেটা দাম ওইটা হলো ওয়ালটনের আলাদিনের চেরাক। আলাদিনের চেরাক মিন্স এটা মনে গসলেই মনে করেন জিন বেরিয়ে যাবো এরকম। তাহলে তো ঝামেলা ভাই, বাসায় এটা ভাই কি জিন বেরিয়ে যাচ্ছে, তাহলে তো সমস্যা। এটা হলো কি ভাই জানেন, এটা আমি মানে আমার তো ভাই না বোন মা বউ আছে, হ্যাঁ যদি গলার একটা হার দেই 1 লাখ টাকা দা, হ্যাঁ গলার হার তো ভাই 1 লাখে পাওয়া যায় না। একটা হার যদি মনে করেন কমসে কম আমি এই 3 লাখ টাকা একটা হার কিনতে হয়, ভালো একটা হার কিনলে, আর এটার দাম ভাই ওটার তো অর্ধেক। তো ওই হার না কিনা যদি এইটা দেই ভাই, আরে বাবা রে বাবা এত খুশি হইব, 1 বছর পর্যন্ত আপনি ঘুমাতে উঠবেন, আপনার সুন্দর করে ডাইকে উড়াইবো এটা কিনা দিলে। আচ্ছা ভাই মানে এটার মধ্যে কি আছে ভাই? এটা কই দিয়েছে ভাই, এই যে দেখছেন না, এই যে এটা কিন্তু ভাই টিভি আবার ফ্রিজ। মানে টিভি মানে এটা তো ইউটিউব চলে ভাই, অ্যান্ড্রয়েড এটা হলো অ্যান্ড্রয়েড টিভি, ইউটিউব চলে, এরপর ট্রফি চলে, সব চলবে ভাই। আপনি হ্যান্ডে টিভিও দেখতে পারবেন, ফ্রিজও চালাতে পারবেন। এইটা ওয়ালটনের সবচেয়ে লেটেস্ট। এই যে ভাই ক্যামেরা আছে, আপনি এখানে ক্যামেরা ছবিও তুলতে পারবেন। ও ভাই করা আর যে ডোর বা এটা মনে করেন কি যে মেকআপ করতে কোনো ড্রেসিং টেবিলের দরকার নেই, এইটা হইলে ভাই মেকআপ হয়ে যাবে। এখন আমি ভাই হাকারটারে খুলে দেয়, এটা যে দেখ হাকু তুলে দেখবে করা জিনিস তো, মালটা করা হয়। এটা হলো পুরাটা হলো ডিপ সাইজ, হ্যাঁ এটা হলো পুরাটা নর্মাল সাইজ। অনেকে মনে করে কি লাইট, এটা যে লাইটিং ভাই, আমি যদি কানেকশনটা ওই জায়গাটা আনতে পারতাম তাহলে ভাই আমি আপনার চালা দেখাইতাম। আমার অনেক ব্লগে এটা চালাই না দেখাই না আছে। আর এটা হলো আইনোজার, এটা দিয়ে কাজ কি ভাই, হ্যাঁ মনে করেন কাঁচা মাংস রাখছেন, হ্যাঁ রান্না মাছ রাখছেন, এরপরে এই জায়গায় মরা মাছ রাখছেন, একটার গন্ধ আরেকটা যাইব না। অনেক সময় হয়ে যায় ভাই ইলিশ মাছের ঘাড়া খামো, তাহলে মাছটা একটু নরম হইতে হয়, নাহলে ঘাড়াটা মজা নেই। তো ওইটা রাখলে মনে করেন কি একটার গন্ধ আরেকটা যাইব না, ওই আইনোজারের কাজ। আর এই যে লাইটটা আছে না ভাই, এটা হলো জার্মানি লাইট। অনেক পরে মনে করে কি নবপুরের লাইট না মনে লাগাইছে, না জার্মানির নবপুরের লাইট নাই ভাই। এটা হ্যাঁ এই এটাকে আলাদা ভাবে কন্ট্রোল করা, এটা হলো ভাই ডুয়েল কন্ট্রোলার। ডুয়েল কন্ট্রোলার বলতে কি আপনি মনে করেন যে এই জাত কন্ট্রোল করতে পারবেন, এই জাত কন্ট্রোল করতে পারবেন, হ্যাঁ এই জায়গায় টাচ মাস দিয়ে কন্ট্রোল করতে পারবেন। এরপর আপনার মোবাইলে মানে স্ক্রিনটার কাজটা কি, এই স্ক্রিনে ভাই চালু করলে হ্যাঁ ওয়ালটন লেখা হবে, ওয়ালটন লেখা হলে আপনি স্মার্ট টিভি চালাইলে কি আয় পড়ে, মানে আপনার ইউটিউব অ্যাপ্লিকেশন এনতেন আবি যাবে আয় পড়ে না, এটা আয় পড়বে, আপনি ইউটিউবে প্রেস করবেন, ইউটিউব চলে যাবো গা। তো এরকম এরপর আপনার ওই আরো অ্যাপস আছে, ফেসবুক আছে, এটাতে চালু করবেন, ফেসবুক সব। আর এটার রেটটা হলো কি ভাই, এটা হলো ওয়ালটনের সবচেয়ে লেটেস্ট, এটার উপরে ওয়ালটনের লেটেস্ট কোনো ফ্রিজ নাই। অনেকে ভাই অনেক মানে পিসের মডেলে লেটেস্ট করে চালা দেয়, তো এটা না, এটা আছে দেখবেন ভাই। তো এটার রেটটা হলো 1,42,990 টাকা। এটা ভাই শুধু আপনার ব্লগ দেখা যারা আসবে, শুধু আপনার ব্লগার যারা মানে শুধু তাদের জন্য ডিসকাউন্টটা দেবো করা। এটা হলো ভাই 1,13,000 টাকা চালাম, 1,13,000 টাকা, ট্রাস্ট মি 100% জান ভাই। আপনার মনে হয় মানে আমি মনে হলো যে আপনার দর্শকরা মনে হয় করবো কি রে যদি আর 2,000 টাকা কম হইতো নিজে লাভ দিয়ে যান, আরো 2,000 টাকা কমায় 1,28,000। হ্যাঁ আচ্ছা এরপর কোনটা দেখবেন? এরপর যেটা দেখবো এটা ভাই আরেকখান হাহাকার দেখবো ভাই, এটাও ডাবল ডোর। একের ভাই করা দেখছেন, ডাবল ডোর বলতেই ভাই ওয়ালটনের যে ডাবল ডোর গুলো গেলো ভাই দেখেন একটা ঘরে রাখলে যে একটা সৌন্দর্য পারবো করা। এটাও কিন্তু ভাই এখানে দেখেন কোনো সুইচ টুইচ নাই, করতে চলবো। ওই যে এটাও বিটটা টাচ, ফুললি স্মার্ট। হ্যাঁ এটাও বিটটা টাচ ভাই, এই যে এখানে টাচ, তেমনি এই জায়গায় টাচ কাজ করবে সব। আর এটা যে লাইটটা দিচ্ছে না ভাই, এই লাইটটা অনেক পাওয়ারফুল, এই যে ছোট কিন্তু এই মরিচটা ঝালটা অনেক এই করা মাল লাইট। এটার ভিতরে ভাই এই যে ডাবল ডোর যেগুলো আছে লেটেস্ট সব আমার কাছে আছে ভাই। হ্যাঁ এটা এরকম কালারই হয়, এটা কোনো ভেরিয়েন্ট হয় না, এরকম হয়, আরো স্টকে আরো আছে দিন যাবো এই। আর এটা সব সেম, এই যে লেখা আছে দেখেন ভাই কম্প্রেসার 12 ইয়ার গ্যারান্টি, আর স্পেয়ার পার্ট 4 বছর, হোম সার্ভিস ফ্রি 1 বছর। এগুলো তো ভাই হলো ওয়ালটনের অফিসিয়াল পক্ষ থেকে, ঠিক আছে। আর হলো যেহেতু আপনার পক্ষ থেকে ডিসকাউন্ট দিচ্ছেন, আমার পক্ষ থেকে ডিসকাউন্ট দিব, আবার এটা মানে কইলে আমার মামলা যাবে, তারপর একটু হিং দিয়ে দেই তা ডিসকাউন্ট দিব, আবার ওয়ারেন্টির সুযোগ একটু আছে। আচ্ছা এটার প্রাইস কোন যেমন এটা, এটার প্রাইসটা হলো ভাই 91,990 টাকা। এটা আমি সেল করলাম 75,000, 75,000 টাকা। এরপর যেটা দেখবো এটা হলো ভাই 3D 8 GD EL মডেল একটা ফ্রিজ।
আর এটা হলো ভাই 3F5 GDX মডেল একটা ফ্রিজ। এখন ভাই অনেকে কইব যে ভাই GDX কইতাছে, GDEL আর GDX টাই তফাৎটা কি? আমগো ওয়ালটনের আমি অনেক শোরুমে, যেমন আমি যেহেতু এই ব্যবসাটা করি, তো আমি অনেক শোরুমে যা বসি দেখি, অনেক সময় অভিজ্ঞতার দরকার হয়, কেমনে বেচে আমিও জানতে চাই। তো এরকম হয়ে যায় কি, আমি অনেক জায়গায় বসে দেখছি ভাই GDX দেখা GDEL মডেলের একটা GDEL দেখা GDX মডেলের ফ্রিজ পাড়া দিছে। আমি ভাই যেহেতু এই ব্যবসাটা করি, সো আমি সব শোরুমে টুকটাক যাই, মানে ভিজিট করে, হ্যাঁ, দেখি যে আসলে কেমনে বেচে, কি অভিজ্ঞতার ব্যাপার আছে না ভাই। তো এটা কি কয়, মানে দেখাইছে ইএল, মনে করেন এটার ভিতরে কালার, এটার ভিতরে ভাই ইএল আছে, GDX আছে, দেখতো সেম, লিটার সব সেম ভাই, কিন্তু ডিফারেন্স আছে দামে 1000 টাকা। যেমন আমি আপনারা ওখানে বুঝে কই দিই একেবারে ক্লিয়ার ভাই, এই জিনিসটা আপনি একটু কষ্ট করে নাটাইন না একটু দেখবেন, তাহলে কি ভাই ফ্রিজের ব্যাপারে আইডিয়া না খালি একদম পুরা মনে করেন আপনি মিস্ত্রি হয়ে যাবেন গা ফ্রিজের, এরকম ভাই। এই যে দেখেন ভাই GDEL মডেলে এটা হলো ফ্রেমলেস, দেখেন এখানে কোনো বর্ডার টর্ডার নাই, লেভেল খুব সুন্দর, বর্ডারলেস, যেমন বর্ডারলেস টিভি কয়, হ্যাঁ এটা। আর এই যে ভাই এটা খুললা দেখা দেয়, দেখেন এটা বর্ডারলেস না ভাই, এখানে একটা এই যে বিট লাগানো আছে, এই যে আলাদা একটা বিট, এটা ভিডিওতে কটুক দেখা যায়, কইতারি না, ভিজিট করলে আর দেখা যাবো। দেখছেন নি, এটা হলো GDX GDEL মডেল। এই যে তফাৎ ভাই ব্যবধান আছে 1000 টাকা পার ফ্রিজে, 1000 টাকা ব্যবধান। তো এরকম করে অনেকে বাইক চালায়, আবার কি করে যে এইটা কালার আপনার পছন্দ হয়নি, আপনি এটার ভিতরে এই কালারটা পছন্দ হয়েছে, মাগার এটা ডিসপ্লেতে নাই, আছে গোডাউনে, নিয়ে দেখাইব, কব আমার তো অভাব নাই, গোডাউনে মাল আছে, নিয়ে খুললে দেখাইছে, আপনি এটা পছন্দ করে লেছেন, মানে এটার ব্যাপারে কথা কইতে আইবেন, কইব ওইটা তো কালারটা অন্য, রেইনবো, নতুন কালার, দাম বেশি 500, হুদাই ভুয়া ভাই, ভুয়া খালি ধান্দা ভাই, আর কিচ্ছু না। তো সবাই আবার ভিডিও দেখে কই তারা হ্যাঁ ধান্দা করেন না, হ্যাঁ দুধে দেওয়া তুলসী পাতা না ভাই, ধান্দা করি না, ব্যবসা করি। আমি আপনারে কয়া খায়ালাম যে ভাই আমার প্রোডাক্ট আমি 5000 লাভ করবো, আমি এইটাই বেচবো ভাই, আপনি ভালো লাগলে নিবেন, না ভালো লাগলে কিন্তু আমি এটা সবসময় কই যে ভাই আপনি যাচাই করেন, বিবেচনা করেন, এরপরে ভাই আপনি আমার শোরুমে আহেন, আমার দোকানে ভাই নাস্তা ফ্রি, চা ফ্রি, কোক ফ্রি, আইবেন খাইবেন ভাই, আমি ঢাকাইয়া মানুষ, আড্ডা প্রিয়, অনেক আড্ডা দিতে ভালো লাগে। আপনি ভাই ঘুরতে ঘুরতে ভাই বাদালে পড়বেন, ভাই ভালো আছেন না, আপনি আমার কথা করে দেখেন না ভাই, আপনি যদি কলজা ঠান্ডা না হয়েছে এরপরে শোনা কইবেন হালা বাট পার, এটা কলজা ঠান্ডা হইব আমার লাগে কথা কইলে ভাই, আমি মনে করেন কলজাদা কথা কই, মন্দা কথা কই, ব্যবসা কলজাদা করি ভাই, টাকা আল্লাহ বহুত কামাই দিছে ভাই, আমার বাপে যা কামাই দিছে আলহামদুলিল্লাহ, আমিও কামাই দিছি আপনাকে দোয়ায়, তো এত টাকাই খাইবো, কিন্তু সার্ভিস যেটা আমি বেচ্চা লাইছি 12 বছর গ্যারান্টি আছে, 12 বছর পর্যন্ত ভাই এটা বডির কারণ মতো আমি এই ফ্রিজের লগে মনে করেন অদৃশ্য মানে আমি এমনি খাড়াই রয়েছি, হ্যাঁ 12 বছর সার্ভিস দিয়ে এরপর একটা পরে, এরপরে আর কইতারি না। আচ্ছা এই প্রাইসগুলোর ক্ষেত্রে প্রাইস ব্র্যান্ড এটা ভাই খুললা দেখা দেই, এটা হলো 60/40, এটা হলো উপরে ডিপ, নিচে হলো নরমাল, নিচে নরমাল, হ্যাঁ এগুলো ভাই সব ফিক্স জীবন, হ্যাঁ এগুলো সব খুললা পয়সা করতে পারবেন, কালার আছে, সবটাই কালার আছে। এটা রেট হলো ভাই 49,990 টাকা, 18% ডিসকাউন্ট দিলে 40,200 টাকা। আচ্ছা আর এটা হলো ভাই অ্যাকচুয়াল ডিসকাউন্ট দিয়ে 41,800 টাকা আইবো। এটা হ্যাঁ এটা ওয়ালটনের ফ্রস্টের ভিতরে সবচেয়ে বড় ফ্রিজ, এটার চেয়ে বড় ফ্রিজ হয় না, মানে যারা বেসিক্যালি একটু বড় সরো ফ্রিজ চাচ্ছেন তাদের জন্য এটা সাজেস্ট থাকবে। আচ্ছা এটা প্রাইস মানে ডিসকাউন্টের পর কত দিচ্ছেন? এটা ডিসকাউন্টের পরে ভাই 41,800 টাকা, 41,800 হ্যাঁ। এটার ভিতরে ভাই আবার ইএলও আছে, ফ্রেমলেস চলে, ফ্রেমলেস আছে, মানে জায়গা নাই রাখতারি না। আচ্ছা আচ্ছা এটা হলো ভাই 3H6 GDEL মডেল একটা ফ্রিজ, এটা হলো উপরে ডিপ, নিচে নরমাল, এটা নন ফ্রস্ট, এটা কিন্তু ভাই বরফ টরফ জমবো না, গ্যাস খালি, হ্যাঁ আবার এটা ইংলিশ আছে, ডিপেও কি সব ভাই ডিপেও বরফ জমবো না, এটা হলো টোটালি গ্যাস থাকবো, হ্যাঁ। আর এটা হলো ইংলিশ পদ্ধতিতে বরফ বাইর করবো, আবার ইংলিশ পদ্ধতিতে আপনি এমনি বাইর করতে কষ্ট হইতেছে বা এমনি বাইর করতে কষ্ট হইতেছে, কোনো সমস্যা নাই তো ভাই, স্প্রিং আছে, ডাইলা দিবেন এটার ভিতরে, ডাইলা এবারে বাইর করবেন। আবার এটা কি ভাই দেখেননি করা, এই যে দেখেন টান দিলে মানে এটা রয়্যাল রাজকীয় বাবা আমার দিয়ে প্রিমিয়াম। আবার এটা ভাই নরমাল ডিপটা কন্ট্রোল করার লেগে আলাদা মিটার দিছে, ওই যে নরমালটা কন্ট্রোল করার লেগে আলাদা দিছে, এটা আলাদা হ্যাঁ নন ফ্রস্টে এরকম থাকে। আর এটা হলো ভাই এই যে ডয়ারের পুরো দোকান বহাইন আছে, এটা মনে কি ওরা খুললা দিয়ে আইছে আর লাগাতে ভুলে গেছে, আমি লাগাই দিই। আচ্ছা হ্যাঁ অনেকগুলো ডয়ার দেওয়া আছে। আচ্ছা এটার প্রাইসের ক্ষেত্রে এই ভাই ডিমের কাচি, আচ্ছা এটার প্রাইসটা কি আপনি? এটা ভাই এলো 61,990 টাকা, এটা ডিসকাউন্ট দেওয়া পড়বে 50,800 টাকা, 50,800 টাকা। আচ্ছা এটার মধ্যে কি কালার ভেরিয়েন্ট হয়? হয় এর ভিতরে কালার ভেরিয়েন্ট হয় ভাই, এর ভিতরে আরো 2-3টা কালার হয়। আর হলো আমি আরেকটু মানে এরা সবটা এলো ভাই
মানে আপনি আইলেন বুঝবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর কোনটা দেখেন? এটা হলো ভাই 3A2 GDEL মডেলের একটা ফ্রিজ, আর এটা হলো 3A2 GDX মডেলের ফ্রিজ। এই যে বিট আছে ভাই, এটা বিট, হ্যাঁ দুইটা কিন্তু সেম ভাই, বিটতে সেম, ফিচার সেম, সব সেম দেন, জাস্ট শুধু ইয়াটা ভিন্ন। হ্যাঁ ডোরের। আর অল্টনে দামের ভেরিয়েশনটা ভাই খালি ডোরে, কালারে কোনো দাম টাম নাই, ওইটা বাটপার, মানে বাটপারি করে কালার যদি দাম বাড়াচ্ছে ওটা হচ্ছে ওটা মিথ্যা কথা বের আছে। আবার অনেক অনেক ব্যবসায়ী আমার এখানে আইছে, আমি এটা দেখি নাই কখনো, কারণ এত গভীরে যায় দেখুন যায় না ভাই। অনেকে দেখছি কি এই যে চকিটা আছে না, এই চকিটা দেয় না, পরে কাস্টমার কিনা লাইছে, কিনার পরে চকি কিনবেন না, কই যে চকি আছে, কয় না এডি তো কোম্পানিতে আমরা কিনাই না, লাগাইছি, আপনার টাকা তো লইতে হবে না। তো ওই চকির লেখা কত, কয় 800, কয় না দিমুনে 500, কয় না 600, কয় না 700 দিন, ওই 700 হালকা খায় লাইছে। তো ওই চকি বাইডির লোক আয় ফ্রি, ওটা আলাদা টাকা লাগে না। আর এর সিফটিতে যদি কনভার্ট করি ভাই, তাহলে এটা হইব 17.5, এটা হইব 17.5। এইটা হইলো ভাই 38,200, এটা 37,900। 38, এগুলো কি আফটার ডিসকাউন্ট? আফটার ডিসকাউন্ট। আচ্ছা, এরপর কোনটা দেখাবেন আমাদের? এরপর যেটা দেখবো এটা হলো 2H2 GDEL মডেল একটা ফ্রিজ, ইনভার্টার টেকনোলজি। আর ইনভার্টার আর নন ইনভার্টারে ভাই আমি পার্থক্যটা করে দিই। ইনভার্টার বলতেই মনে করেন যে মানে বিদ্যুৎ বিল আইবই না এরকম না, কিন্তু আইবো, মানে নন ইনভার্টারতে 50 টাকা কমাইবো। অনেকে কয় নন ইনভার্টারতে 200 টাকা 300 টাকা কমাই, আমি তো কি কইতাম ভিডিও তো ভাই আমি বকাও দিতে পারতাছি না, নাইলে মনে করেন আমি কইতাম যে মিশা হালার পর হালারা মিশা কথা কথা কসরি, আহা কোনো দরকার নাই ভাই। এই ইনভার্টার যেটা হইব, অনেকে কয় যে ভাই এটা ইনভার্টার ফ্রিজ, হ্যাঁ এটা এখানে ইনভার্টার নাই, ভিতরে আছে, তো এরকম শুদ্ধ শুদ্ধ করে কয়। তো আসলে যেটাই ভাই লেখা আছে ইনভার্টার, ওটাই ইনভার্টার। যেটা লেখা নাই ইনভার্টার, ওটা আমার ভিতরে সার্কিট যদি খুললেও দেখা দেয় তাও আমি বিশ্বাস করতাম না। ইনভার্টার হলে কোম্পানি লিখে দিবে, আমি কে লিখে আপনার কথা বিশ্বাস করবো? কোম্পানি তাহলে ইনভার্টার কোম্পানি লাগাইলো নাকি? সেটাই তো, এটা অনেকে এরকম করে। তো এইটা আমি দেখছি অনেক সময়, এবার খুললে দেয়। এটা হলো মানে এটা দেখতে ভাই শর্ট, কিন্তু ভিতরে অনেক স্পেস, হয়তো ভিডিওতে বুঝা যাবে না ওরকম আহামরি করে। ভাই আমি হাতান দেয় দিই, কথা আনি আমার কান্দা বন্ধ, আমার কান্দা বন্ধ ভাই কে গাতে, তো এরকম। তারপরে আপনারা আয়া সরাসরি দেখা নিয়ে যাবেন। আচ্ছা, এটা প্রাইসটা কি রকম পড়বে? এটা ভাই 43,990 টাকা। এটা হলো আপনার যদি ডিসকাউন্ট আমরা 18% দেই তাহলে 36,072 টাকা হইব। আচ্ছা, এরপর কোনটা দেখেন ভাই? এরপর যে দেখবো এটা হলো ভাই 2D4 GDEL মডেল একটা ফ্রিজ। এটা হলো ভাই ইয়ে থেকে আপনার ছোটোর ভিতরে সবচেয়ে লম্বা একটা ফ্রিজ, একের ভিতরে চাপা ভাই খুললা দেখে আপনারা। এইগুলা কি হয় যে গিফট টিফট দেয় আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই যে দেখেন ভিতরে অনেক শর্ট, কিন্তু ভাই দেখেন না সবচেয়ে লম্বা ফ্রিজ এই সিরিয়ালের সবচেয়ে ছোট ফ্রিজ কিন্তু ভাই এটা সবচেয়ে লম্বা ফ্রিজ কিন্তু ছোট। এটা ছোট মানে অনেক সময় দেখা যায় যে রুমের সাইজ অনুযায়ী ফ্রিজ অনেকটা আছে যে না স্পেস নাই, বাসায় স্পেস অনুযায়ী। আবার অনেক সময় এটি গিফটেও কামালায় কিরকম ভাই মনে করেন দেখতে বড় ভিতরে মাল ছোট দেখাইবো বড় দিছি রে খুলে দেখবো ছোট, তো ওইটা এরকম হয় অনেক দেয় আর কি। এটার প্রাইস এটা ডিসকাউন্ট দেয় ভাই 32,300 টাকা। এইটা হলো ভাই 3A2 GDEL মডেলের ফ্রিজ। এখন আবার কইবো GDEL GDX GDEN আবার কইতে বলবো EN যেগুলো আছে এই যে ভাই ডোরেলে আছে, এই ডোরেলে আছে এরকম EN গুলা ভাই এরকম লেখা থাকবো ফ্রেমলেস EM। এটা হলো আরো লেটেস্ট, এটা ওই EL এর থেকে আরো 2-4-500 টাকা হয়তো ভাই এদিক ওদিক ওইব। হ্যাঁ এটা ভাই 17.5 সিফটি একটা, সরি 17 সিফটি। 17 সিফটি সিফটি তো হয় না লিটার, আপনি অবশ্যই ভাই লিটার দেখে কিনবেন, যেহেতু সবাই সিফটি শুনে অভ্যস্ত এই কারণে আমি বলি ভাই। এই যে আপনি খুললা দেখেন হিউজ স্পেস, এটা কিন্তু বড় স্পেস আছে, এটা বড় ফ্রিজ তো ভাই মানে মোটামুটি একটা বড় সাইজের ফ্রিজ। আচ্ছা এটার প্রাইস কি রকম পড়বে? এটা ভাই ডিসকাউন্ট দেওয়া পড়বে 38,600 টাকা। 38,600 টাকা আফটার ডিসকাউন্ট। আফটার ডিসকাউন্ট। আর এরপর কোনটা দেখেন? এরপর আমি কয়ে দিই ভাই মানে আসলে কি আমি তো ভাই রবট না বা ক্যালকুলেটর না, আমি দাম দাম কয়ে দিতেছি, কিছুটা হয়তো বা 2-4-500 টাকা বেশি কইছি, নাহলে 2-4-500 টাকা কম কইছি, ওই তো ওইতে পারে ভাই। আপনি নিজে waltonbg.com এ ঢুকা এরপর সার্চ কইরা দেখা আপনি 18% দিয়া এরপরে করবেন। আর একটু কয়ে দিই ভাই লাস্টেতে 18% যে শেষ এইটা কিন্তু না, তাহলে আপনি আয়া করবেন কি যে ভাই আপনি এত নির্দয় এত হক্ত 18% দিয়ে আর দিলেনই না, এই যে আমি এত কষ্ট করে আইলাম তা আমার কি দিলেন, ওইটা গোপন আইবেন অবশ্যই দিম ভাই। যদি পারি 100 টাকা কমাইতে ওইটাও আপনার সম্মানে আমি করবো, সম্মানে 100% আছে,
100% আছে, কিন্তু সম্মানীটা ভাই আমার উপরেই রাখেন, হ্যাঁ সেটা চায় নিতে হবে না। আপনি বলবেন যে ভাই সম্মানী করে দেন দি 500, তো এইটা সম্মানী হলো না, চায় নিলেন ওইটা সম্মানী হয়, আপনি সম্মানী 5000 দিতে পারেন, আমি সম্মানী দিয়ে দেবো যেটুক দেবো না আমি এটা। এখন আয়েন ভাই এটা 2N5 GDEN মডেল একটা ফ্রিজ, খুললা দেখা দিই। এটাও স্পেস কি রকম হবে এটা? এটা তো বড় ফ্রিজ ভাই, এটা হলো 40-60, ডিপটা আছে 40, নরমালটা আছে 60। আচ্ছা, এটার মধ্যে কি কালার ভেরিয়েন্ট আছে? হ্যাঁ, এটার ভিতরে কালার ভেরিয়েন্ট আছে, এটা আরো 2-3টা কালার আছে। আচ্ছা, প্রাইসটা কি রকম? এটা ডিসকাউন্ট দেয় ভাই 37,000 টাকা। 37,000। হ্যাঁ। আচ্ছা, এরপর কোনটা? এখন যেটা এটা হলো 3X7 GDEL মডেল একটা ফ্রিজ, আরেকটু বড় আর কি। এটা আরেকটু বড়, এটা ভাই 307 লিটার আর 301 গ্রোস। হ্যাঁ, এই গ্রাফিক্সটাও কিন্তু জোস। আর হলো এই যে দেখেন ভাই কালার আছে, কিন্তু আমার কাছে ভাই সবটা কালার আছে। এটা হলো নরমাল, নিচে হলো ডিপ। আমার কিন্তু না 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 সরি, উপরে ডিপ নিচে নরমাল। আমারতে কিন্তু ভাই নিচে ডিপের কোনো ফ্রিজ নাই। ইভেন না, হ্যাঁ ইভেন আমারে কইবেন যে ভাই আমার নিচে ডিপের একখান ফ্রিজ দেন, আইন না দেন, আমি হেও দিতাম না, আমি দিবই না। নিচে ডিপ হইলে ভাই ডয়ের রয়ে জায়গা, ডয়ের ফ্রিজ একটা ডয়ের ভাঙ্গে গেলে ভাই কোম্পানিতে আনতে এটা অনেক টাকা লাগে। আর আপনি ভাঙ্গে লাইবেন ডয়ের, আমারে কইবেন আইন না দিতে, টাকাও দিবেন না, তাহলে ভাই কেমন হলো? আমি একটা ফ্রিজে লাভ করি 500 টাকা, তার ডয়ের দাম 1600-1800 টাকা পড়ে গেল, তখন সেক্ষেত্রে তো গ্যারান্টি ওয়ারেন্টি আছে, নিজে ভাঙ্গে লাইলে নেই। আচ্ছা, এটার প্রাইসটা কত বলবো? এটা ভাই 45,490 টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে আবার 38,500 টাকা। 500 টাকা। আচ্ছা, এরপর কোনটা দেখানো আমাদের? এরপর হলো ভাই 2A7 GDEL মডেল একটা ফ্রিজ। এটা হলো আপনার এই যে মানে এই জায়গায় হলো আপনার নন ফ্রস্ট, এটা ঠিক আছে। হ্যাঁ, এই দিক দিয়ে দেখা যায় আসলে এটার জায়গা কি রকম? এটা একটু ছোট ফ্রিজ ভাই। এটা হলো আপনার এইখান থেকে ওই যে নন ফ্রস্ট বলতেই ভাই ডিপে 2টা কন্ট্রোলার হইব, এই যে ডিপে একটা কন্ট্রোলার, নরমাল একটা কন্ট্রোলার, এই 2টা কন্ট্রোলার হইব। হ্যাঁ, এটা আবার ব্লু কালারও আছে। এগুলো হ্যাঁ, এগুলো ভাই ডিসকাউন্ট দিয়ে রেট আইব এটা 33,000 টাকা। আমি ভাই এই যে আমার আরেকটা ফ্রিজ আছে, এটা হলো লাস্ট ফ্রিজ। এরপর ডিপ কয়টা দেখা যাবে না, যেহেতু কুরবানি আইছে। কিন্তু আমি আরেকটু কয়ে দিই ভাই, অনেকে আসলে কি যে ভাই আমার অনেক ভিডিও দেখা আমিও কিন্তু সবারটা অনেকেরটা দেখি, কিছুটা শিখি, বিভিন্ন জানি, দেখি, শিখি। তো অনেকে আমি দেখছি ভাই আমার ভিডিও দেখা মনে করেন আমার মতো করে নকল করে, আবার বলে যে আমি কথায় রসকস নাই, আমি শুদ্ধ কথা বলি। ভাই আমি BBA পাশ করে ব্যবসায় আছি, আমি কিন্তু শুদ্ধ কথা বলতে পারি। আমি শুদ্ধ কথা কইলে না ভাই, কথায় যে একটা তৃপ্তি আছে, মানে আপনি আমি যদি আপনার নাটক করে কথা কই, হ্যাঁ এইভাবে না সেইভাবে, তো কথা কইতে পারবো ভাই। কিন্তু না আপনার যে একটা বিশ্বাস আছে, আপন লাগবো না ভাই। আমার কাছে আইবেন, দেখবেন আমার লাগে কথা কইলে আমি আগেই কইছি ভাই, আমার তো আপনার কিনতে হইব না। আপনি অন্য দোকানে খারাই আমার একটা কল দিবেন যে জীবন ভাই আমি এই দোকানের এই ফ্রিজটা পছন্দ, এই ফ্রিজটার দামটা কত আছে, এটা কেমনে কি আছে, ফিচার কি আছে। আমি একবারও কম না যে ভাই আমার তো এটা আছে, তা আমার তেয়ার নেন, আমি একবারও কম না, আমি আরো উৎসাহ ভাই ঠিক আছে আপনি অক্ষণে কই দিতেছে, আমি এটা রেট কত কি আসে, বিষয় কেমনে কি আছে সব কই দিম ভাই। আমার তো যে কিনতে হইব, আমি বারবার কই আমার তো যে কিনতে হইব এমন কথা না। আপনি আমার কাছে আহেন, আবার আমার ফ্রিজটা দেখেন, দেখা ধারণা নেন, এরপর আপনি অন্য জাতের ফ্রিজ কিনেন। আমার তো কিনতে হবে না, আপনার ভালো লাগলে কিনবেন, না ভালো লাগলে নাই। আর রিজিক এটা ভাই দুনিয়ার কেউ আটকে রাখতে পারবো না। আপনার টাকা যদি আমার রিজিকে থাকে, আমার মায়ের সবসময় কয় ওইটা পাহাড়ের তলেও যদি থাকে, ওটা ফাইটটা আমার কাছে আয়া পড়বো, এই দুনিয়ার কেউ আটকে রাখতে পারবো না ভাই। এই ফ্রিজটা যে এটা ভাই বেচ চালাইছি 6A9 GD। আমার তো ভাই আরো আছে, এটা এই যে আমার এক ভাই, এই যে আমার এক ভাই আইছে, এই যে রাজশাহী থেকে আসছে, এই ফ্রিজটা কিনছে উনি, তো ওনার থেকে সেল হয়ে গেছে। ভাই আপনি আমার শোরুমে আইসা কেমন লাগছে আপনার? কোন সত্যি করে আপনি যেভাবে বলছেন, আমি তো আপনার ভিডিও দেখে আসছি, তো আপনার কনফিগারেশনগুলো আমি যাচাই করছি, যাচাই করে তারপর আসছি আর কি। থ্যাংক ইউ। তো এখন যাই হোক, আমি সাজেস্ট করব সবাইকে যে যেহেতু আমিও আসছি, যাচাই বাছাই করে আপনারা সবাই আসেন, এসে দেখেন জিনিসটা, আশা করি আপনারা উপকৃতই হবেন। আচ্ছা ভাই, ভিডিওতে যেরকম বলছে যে ডিসকাউন্ট দেয়, আসলে ডিসকাউন্ট দিছে কিনা? না, অবশ্যই ডিসকাউন্ট দিছে। যে ভিডিওতে বলছে যে 18% ডিসকাউন্ট, তা আমিও সেটা দেখে আসছি। তারপরেও উনি যাক সম্মান যেহেতু করছে, সেটা আমি বলবো না কয় টাকা করছে, কিন্তু সম্মান করছে সেটা। আচ্ছা, থ্যাংক ইউ ভাইয়া, থ্যাংক ইউ আমাদের এখানে, থ্যাংক ইউ। আচ্ছা ভাই, তারপর আমি এটার ফিচারটা আপনাকে বলে দিই। এটা হলো 6A9 GD SD DD বলতে কি ডিজিটাল ডিসপ্লে, GD SD। আর এটা হলো ভাই সেন্সর, এখানে আপনার 9টা
সরি 11টা লাইটিং ডিজে লাইটের মতো লাইটিং করবো। যখন আপনি এটা কি যখন অন থাকবে অন থাকবো, আপনি খুলবেন না, খুললেই ভাই এটা লাইটিং শুরু হয়ে যাবো। আবার এটা হিউম্যান ডিরেকশন আছে ভাই, এই যে এইভাবে আমরা এখান থেকে হাইটা যাবো, আমার সেওয়াটা এই জায়গায় পড়ছে, এটা অটোমেটিকলি ভাই ডিরেকশন আইব। হ্যাঁ, আর এই জায়গায় দেখেন স্মার্ট কেয়ার আছে, আপনি মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারবেন। বাংলাদেশে অ্যাপস দিয়ে কন্ট্রোল করা যায়, বাংলাদেশে না, বাংলাদেশের বাইরে গেছেন গা ভাই, তাও আপনি কন্ট্রোল করতে পারবেন। আবার এটা মজার বিষয় কি ভাই, মানে অনেক সময় আছে না কাজের বুয়া একটু মানে চুরি চামারি করে মনে করে হামলা হয়, তো না করতারে ভাই, এই জিনিস এটা আছে। মনে করেন কি এখানে ডিম রাখছি আমি, মনে করেন 5টা 10টা ডিম একখান লইছি, 2টা লইছি, একটা এই বগল তলা একটা এই বগল তলা কান্দা করে লেগেছি গা। তো এটা কি হবো, আপনি যখন লগে লগে আপনার এই যে নোটিফিকেশন আইতে থাকবো মোবাইলে, তখন আপনি বুঝবেন যে রে ডিম তো রাখছিলাম 10টা হয়ে গেছে 8টা, 2টা কি খাইলো রে, ঘরে জিগাবেন কিরে তোরা কি ডিম খাইছিস না, তাইলে হয়ে গেছে কাম লেগে গেছে। এইটা হলো ভাই পুরাটা হলো নরমাল, আর এটা হলো হ্যাঁ পুরাটা হলো ডিপ। এটা আলাদা আলাদা ভাবে স্মার্টফোন দিয়ে হ্যাঁ হ্যাঁ। আর এই জায়গায় ভাই অনেকে দেখায় না, এটা হলো হাই লো আছে, এটা হলো হাই দিয়ে দিলাম, এটা হলো লো দিয়ে দিলাম। তো হাই লোতে জিনিসটা কি ভাই, এটা হাই দিয়ে দিলে ভিতরে কুলিংটা অনেক বেশি যাবো, লো দিয়ে দিলে কুলিংটা অনেক কমে যাবো। হ্যাঁ এরকম সিস্টেম। আর ভিতরের ফিচার, এটা হলো ওয়ালটনের সবচেয়ে বড় ফ্রিজ, ফিচারের দিক দিয়ে ওইটা লেটেস্ট, এটাও লেটেস্ট, এটা সবচেয়ে বড়, এটা হলো 619 লিটার আর এটা 582 লিটার। এই আবার অনেকে ভাই দেখছি আমি এই ভিডিওতে এইটারই কয় সবচেয়ে লেটেস্ট, না এটারে লেটেস্ট কইবেন না ভাই, কারণ আমাদের ওয়ালটন যেহেতু বিভিন্ন ভেরিয়েন্টের লেটেস্টটা বিভিন্ন রকম। হ্যাঁ আপনি এইটাই লেটেস্ট, আমাদের ওয়ালটনের সর্বশেষ, এটা কইলে কি হয় কাস্টমার ডিমোটিভেটেড হয়ে যায় যে আমগো ওয়ালটন মনে হয় আর কোনো মানে বানায় থুইছে একটা আর বানাই না, আমার তো আছে, তো আমার তো নাই, এমন লেটেস্ট কোম্পানিতে আছে, আপনি আমার ফোন দিবেন আমি কয়ে দেবো যে ভাই না এটা লেটেস্ট না, এটার থেকে লেটেস্টটা আপকামিং আছে, এটা আসতেছে। আচ্ছা এটার প্রাইসটা কি রকম পড়বে? এটার রেট হলো ভাই 1,13,990 টাকা, এটা সেল করালাম 98,000 টাকা। যারা আপনার ভিডিও দেখে আইব হ্যাঁ করে 97,000। আচ্ছা এরপর আমাদেরকে কোনটা দেখান ভাই? এরপর যেটি দাম এটা হলো ভাই ডিপ, মানে ওয়ালটন এখন যেহেতু কুরবানির সিজনে পড়ছে, আমরা ডিপ টিপ কিনবো সবাই। আমি ভাই খালি এমআরপি ডিক কয়ে যাই, কালেকশন কি রকম আছে? ওর আছে ভাই, এটা হলো 125 লিটার। আর কালার ভেরিয়েন্ট তো থাকে? হ্যাঁ কালার আছে, এটা 125 লিটার। আপনি ওই যে দেন ভাই আমার বাইরে মাল নামটা আছে, হ্যাঁ এরকম আরো 4 গাড়ি মাল আইবো ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইসটা আপডেট প্রাইস এটা হলো ভাই 26,990। এটা কত লিটার? এটা 125 লিটার, গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু ভাই সব সেম। হ্যাঁ এটা হলো ভাই 205 লিটার। এটা আবার কবে এটি কি ঢুকা রাখছে, এটা ভাই এই যে এমন করে দেখেন, যে আমি দেখা দিই অনেকে আবার এটি কয় কি কি কইলো এটা বুঝলামই না, এই যে এমন করে বহায়া পলি করে কার্টন করে বেচা ভাই। আচ্ছা আচ্ছা হ্যাঁ এটা হলো ভাই প্রাইসটা কত পড়বে? এটা হলো 205 লিটার, এটা হলো ভাই 35,790 টাকা। আচ্ছা এটা কত লিটার? এটা ভাই 300 লিটার, এটা ডাবল ডোর। হ্যাঁ এটা ডাবল ডোর, এটা হলো ভাই 43,990 টাকা। আচ্ছা প্রত্যেকটা ডিপ ফ্রিজের তো কালার বা গ্রাফিক্স ভেরিয়েন্ট আছে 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 সবটাই আছে। আরেকটা আছে ভাই ওই যে 146 এর মালামাল থুয়ে দিছি, এলে খুলে দেয় তারলাম না, আপনি আয়া দেখে নেবেন। আচ্ছা ভাই এই পর্যন্ত যদি আবার আপনাদের শপের লোকেশনটা বলে দিতেন যারা আমার শপের লোকেশনটা হলো ভাই যাত্রাবাড়ি ধলপুর রোড, আল করিম হাসপাতালের সাথে ইসলামী হাসপাতালের অপোজিটে। আমার শোরুমের নাম HR ইলেকট্রনিক্স। আমি মেহেদি হাসান জীবন। অনেক সময় ভাই ব্যস্ততার কারণে থাকি না, অনেক সময় অনেক ফিল্ডে যেতে হয়, অনেক মিটিংয়ে যেতে হয়, অনেক ডিলারের কাছে যেতে হয়। সো আমি না থাকলেও আমার ছোটো ভাই থাকবো, আমার ছোটো ভাইয়ের আরেক ভাই আছে, আমরা হ্যাঁ থাকবো। তো আপনারা আইবেন ভাইয়া, অনেক সময় যদি বিলিভ না হয় যে না এটা কি হেয়ার শোরুম নিয়ে, আমার ছোটো ভাইয়ের ভিডিও কল দিয়ে আমার চেহারাটা দেখা দেবো, তাও সমস্যা নাই ভাই। আপনি যেমনি বিলিভ করতে পারেন, যেমনি আপনার মনে শান্তি এমনি এমনি। আচ্ছা এছাড়াও তো ঢাকার বাইরে আপনার কুরিয়ার মাধ্যমে দিয়ে রাখেন। আচ্ছা তো আজকের ভিডিও কি এখানে শেষ করবে ভাই? হ্যাঁ ভাই শেষ আলহামদুলিল্লাহ। আর আরেকটা কথা দিতে হবে, 18% পরে যারা আসবে আমার ভিডিও দেখে তাদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট বা সম্মানিত আছে আছে। এটা ভাই একেবারে কসম করে গেলাম ভাই আছে, আপনি আয়া দেখেন এরপরে আপনি বুঝবেন যে আসলে আমি বলছি না, চামড়ার মুখে অনেক সময় মিশা করতে মানুষ কয়। আমরা আইলে বুঝবেন মিশা কথা কইনি দিমু। তো আজকের ভিডিও এই পর্যন্তই। মেহেদি ভাই, জীবন ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য এবং ওয়ালটনের আপডেট প্রাইসগুলো জানিয়ে দেওয়ার জন্য। থ্যাংক ইউ। সো আজকের ভিডিও এই পর্যন্ত। যারা কালেকশনগুলো নিতে চান, প্রোডাক্টগুলো নিতে চান, অবভিয়াসলি স্ক্রিনে এবং ডেসক্রিপশনে ফুল অ্যাড্রেস দেওয়া আছে। মেহেদি ভাই বা জীবন ভাইয়ের সাথে একটু কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন, ডেফিনেটলি তারা ভালো একটা ডিসকাউন্ট দেওয়ার ট্রাই করবে। আজকের ভিডিও এই পর্যন্তই। ফারদিন বিদায় নিচ্ছি, সাথে জীবন ভাই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।